পাখির জন্য সফট ফুড এমন একটা খাবার যা পাখির ব্রিডিংয়ের ক্ষেত্রে অত্যাধিক আবশ্যকীয় এবং খুবই গুরুত্বপূর্ণ এবং পাখি লালন পালন করার ক্ষেত্রে সফট ফুডের গুরুত্ব অপরিসীম। কিন্তু গরমকালে আমরা সফট ফুড দিব কি দিব না এটা নিয়ে কিন্তু বিভিন্ন ধরনের মতবিরোধ দেখা যায়। এছাড়া এই সফট ফুডের আমরা বিভিন্ন ধরনের ব্যাখ্যা করে থাকি এবং সফট ফুড কি ধরনের সফট ফুড বলতে আমরা কি ধরনের সফট ফুড দেব সেইটা নিয়েও কিন্তু আমাদের মধ্যে এক ধরনের দ্বিধাদ্বন্দ্ব থাকে। এছাড়া দেখা যায় যে অনেকে বলে যে গরমকালে নাকি সফট ফুড দিলে পাখির সমস্যা হয়, এই ধরনের বিভিন্ন রকম মতবাদ থেকে থাকে। আবার দেখা যায় যে গরমকালে অনেকে সফট ফুড না দেওয়ার জন্য অনেকের আপনার পরামর্শ দিয়ে থাকে। ফলশ্রুতিতে হয় কি, আমাদের পাখি যখন নাকি ব্রিডিংয়ের সময় চলে আসে ওই সময়টাতে পাখি ঠিক মতো খাবার খায় না, পাখির বাচ্চাকে খাবার খাওয়ায় না, ফলশ্রুতিতে আমাদের পাখি সঠিকভাবে সঠিক পদ্ধতিতে ব্রিড হয় না। তো এই যে সফট ফুড নিয়ে যে আমাদের মধ্যে বিভিন্ন ধরনের কনফিউশন আছে, বিভিন্ন ধরনের দ্বিধাদ্বন্দ্ব আছে এবং এই সফট ফুড কাকে বলে বা সফট ফুড কিভাবে তৈরি করা যায়, সেই সাথে এই সফট ফুড পাখিকে আমরা কেন দিব এবং সফট ফুড বলতে এই গরমকালে কোন ধরনের সফট ফুড আমরা পাখিকে অবশ্যই দিব, যা না দিলে পাখির স্বাস্থ্য রক্ষায় সমস্যা হবে, এই ধরনের বিষয়গুলো নিয়ে আমরা আজকে আপনার সাথে আলোচনা করব। আসসালামু আলাইকুম, আমি মামুন, বার্ড স্টোরি চ্যানেল বিএসসিতে সবাইকে স্বাগতম। এই মুহূর্তে যারা আমার ভিডিও দেখতেছেন সবাইকে আন্তরিক ধন্যবাদ। ভিডিও শুরুতে বরাবর মতো অনুরোধ থাকবে, চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করে না থাকলে সাবস্ক্রাইব করে পাশে থাকার বেল বাটনটি বাজিয়ে দিবেন। আর অলরেডি যারা সাবস্ক্রাইব করেছেন সবাইকে ধন্যবাদ। চলুন সবাই মিলে আজকে ভিডিওটা শুরু করি। দেখেন, আমরা যারা পাখি পালি আমরা কিন্তু খাঁচার মধ্যে পাখি পালি, আমরা কিন্তু পাখি ছেলে পালি না, অর্থাৎ উন্মুক্তভাবে পাখি পালি না যে আমার পাখি বিভিন্ন জায়গা থেকে বিভিন্ন ধরনের শক্ত খাবার, নরম খাবার, বিভিন্ন ধরনের খাবার খাবে এবং আমার পাখি ডিম বাচ্চা করে আমার ঘরে দিয়ে যাবে। এটা কিন্তু না। আমরা কি করি, পাখিকে একটা নির্দিষ্ট পরিবেশে নির্দিষ্ট তাপমাত্রায় বিভিন্ন ধরনের খাবারের মাধ্যমে, নির্দিষ্ট কিছু খাবারের মাধ্যমে পাখিকে আপনার ডিম বাচ্চা পালাতে বা ব্রিডিং করে থাকি। এই যে আমরা যখন পাখিকে ব্রিড করাইতে যাই তখন কিন্তু অত্যাধিক গরম বা অত্যাধিক শীতে কিন্তু আমরা পাখি ব্রিড করাই না। আর এখন যেহেতু গরমকাল চলতেছে, আমার জানা মতে যারা আছে অলমোস্ট সবাই আপনার কি করে দিছে, ব্রিডিং বন্ধ করে দিছে। কিছু ক্ষেত্রে আপনার কৃত্রিম তাপমাত্রা নিয়ন্ত্রণের মাধ্যমে আমরা কি করতেছি, পাখি ব্রিড করতেছি, তাদের কথাটা ভিন্ন। কিন্তু বেশিরভাগ ক্ষেত্রে যারা সাধারণ ব্রিডার আছি আমরা, তারা কিন্তু পাখি এই গরমের মধ্যে ব্রিড করায় না। এবং এই গরমের মধ্যে আমরা অনেকে কি করি, বিভিন্ন ধরনের সফট ফুড পাখিকে দিয়ে দেই বা দিয়ে থাকি, যাতে করে আমার এই পাখি নিয়মিত সফট ফুড খাওয়ার মাধ্যমে তার প্রয়োজনীয় পুষ্টিগুণ সমৃদ্ধ খাবারগুলো তার শরীরের ভিতরে অবজার্ভ করতে পারে। ফলশ্রুতিতে কি হবে, আমাদের পাখিগুলোর স্বাস্থ্য ঠিক থাকবে, পাখি অসুস্থ হবে না এবং সামনে যে ব্রিডিং সিজন আসতেছেন পাখি সুন্দরভাবে ব্রিড করব। ওই অযথা ব্রিডিং ফর্মুলা তখন আর আমাদেরকে ইউজ করাইতে হয় না। তো এই যে আমরা যখন নাকি সফট ফুড দিয়ে থাকি, তো এই সময় দেখা যায় যে অনেকে অনেক ধরনের দ্বিধাদ্বন্দ্বে থাকে যে আমরা সফট ফুড দিব কিনা। অনেকে বলতে সফট ফুড দেওয়া ভালো না, গরমকালে বেশি খাইলে পারে বেশি হিটস্ট্রোক হয়, গরম হয়, বিভিন্ন ধরনের আমরা মতবাদ দিয়ে থাকি। আর প্রশ্ন হচ্ছে সফট ফুড বলতে আমরা কি বুঝি। এটা কিন্তু অনেকের মধ্যে আমাদের একটা কনফিউশন থাকে। একদম এটা তো সহজ কথায় বোঝা যাচ্ছে যে সফট ফুড মানে হচ্ছে নরম খাবার, অর্থাৎ পাখি যে নরম খাবারটা আমরা দিই তা সেটা হচ্ছে নরম খাবারটা যে আমরা পাখিকে দিয়ে থাকি সেটা হচ্ছে সফট ফুড। এখন এই যে নরম খাবারটা এটা কি ধরনের খাবার, এখানে হচ্ছে প্রশ্ন যে আমরা যে সফট ফুডটা দেব, অনেকে এগ ফুডের সাথে সফট ফুডের একটা কম্বিনেশন করে ফেলে। ফলশ্রুতিতে দেখা যায় যে এই এগ ফুড আর সফট ফুড একত্র করে ফেলে, যেহেতু এগ ফুডটাও নরম খাবার, সফট ফুডটাও তো নরম খাবার, ফলশ্রুতিতে হয় কি দুটারে একত্রিত করায় অনেকে ওই সেন্সে থেকে বলে যে আপনারা সফট ফুড দিবেন না, পাখি হিট স্ট্রোক হয়ে বা পাখি গরম লেগে বা পাখির বিভিন্ন ধরনের সমস্যা হতে পারে। কিন্তু এগ ফুড এবং সফট ফুড কিন্তু সম্পূর্ণ ভিন্ন জিনিস। নেচারে দুইটা একই রকম হইলে দুইটা কিন্তু সম্পূর্ণ আলাদা জিনিস। এখন সফট ফুড বলতে যেটা বোঝানো হয় এই পাখির জগতে বা আমরা যারা পাখি পালি বা আমি যেটা ব্যক্তিগতভাবে বুঝি, এটা আমার সাথে অনেকে আপনারা একমত নাও হতে পারেন, সেটা হচ্ছে সফট ফুড বলতে আপনার ছোলা ভিজানো হতে পারে, গম ভিজানো হতে পারে, আপনার বিভিন্ন ধরনের সবজি বা শাক সবজি হতে পারে, আপনার ভাত হতে পারে, এই যে ফলমূলগুলো হতে পারে, আপনার শাক সবজিগুলো হতে পারে, এগুলো হচ্ছে আপনার সফট ফুড। আর এই গরমকালে যদি আপনার পাখিকে আপনারা সফট ফুড না দেন, ফলশ্রুতিতে আমার যে পাখি তার যে প্রয়োজনীয় যে পুষ্টির যে ঘাটতি থেকে যাবে, এই ঘাটতিগুলো ব্রিডিং সিজনের সময় কিন্তু আমরা পূরণ করতে পারবো না।
এবং এই পূরণ না করার ফলে আমাদের অনেকের ব্রিডারদের বা অনেকের যারা এক জোড়া দুই জোড়া আমরা পাখি পালে আমাদের একটা অভিযোগ থাকে যে ভাই আমাদের পাখি ঠিক মতো ব্রিড করতেছে না, পাখি ঠিক মতো খাওয়াচ্ছে না, পাখি ঠিক মতো বাচ্চাকে লালন পালন করতেছে না, বিভিন্ন ধরনের আমাদের অভিযোগ থেকে থাকে। এর একমাত্র এবং অন্যতম কারণ হচ্ছে আমরা পাখিকে সফট ফুডে অভ্যস্ত করতে পারি না। ফলশ্রুতিতে হয় কি আমার পাখি যখন ব্রিডিংয়ে যায় তখন কিন্তু সে আর এই নরম খাবার পাখিকে পায় না, বা আমরা নরম খাবার তখন দিলেও সেই পাখিটা আর খায় না, বা খাওয়ার তার অভ্যস্ত না থাকার কারণে সে তার বাচ্চাকে খাওয়ায় না। এতে করে হয় কি আমার পাখি ডিম বাচ্চা করে কিন্তু তার বাচ্চাকে সে বাঁচাইতে পারে না, বা ডিম দিলেও ডিমের মতো যথাযথ পুষ্টিগুণ সমৃদ্ধ ডিম হয় না, বাচ্চাগুলো ঠিক মতো বড় হয় না। তাহলে এই যে সফট ফুড রিলেটেড যে দ্বিধাদ্বন্দ্বগুলো, আশা করি আপনারা বুঝতে পারছেন যে সফট ফুড বলতে এখানে বোঝানো হচ্ছে যে বিভিন্ন ধরনের যে সেদ্ধ যে বীজগুলো আছে, অর্থাৎ আমরা যে ভিজানো বীজগুলো যেগুলো আমরা সেদ্ধ করে দিতে পারি বা ভিজিয়ে দিতে পারি, কিংবা বিভিন্ন ধরনের শাকসবজিগুলো আমরা কেটে চপ করে পাখিকে দিতে পারি, কিংবা আমাদের যে যে মিষ্টি লাউ, আপনার মিষ্টি কুমড়া, কিংবা হচ্ছে আপনার যে মিষ্টি আলু, শসা, এই ধরনের যে সবজিগুলো আছে, আপনার ক্যাপসিকাম, আমাদের যে এই ছোট রুট, বিটরুট যেগুলো আছে, এইগুলো যদি আমরা পাখিকে ঠিক মতো দিতে পারি, সেটা গাজরের তো আসলে বলা বাহুল্য এটার উপকারিতা, সবাই গাজর ইউজ করে। এই প্রোডাক্টগুলো বা এই উপাদানগুলো হচ্ছে পাখির জন্য সফট ফুড, এবং এগুলো যদি আমরা পাখিকে না দেই এই গরমকালে পাখি সার্ভাইভ করা অনেক ক্ষেত্রে মুশকিল হয়ে যায়। কারণ যে পরিমাণ গরম হচ্ছে, যে পরিমাণ আবহাওয়ার তাপমাত্রা 38-40 ডিগ্রি আপনার বেড়ে যাচ্ছে, যেখানে মানুষই আমরা হাই হুতাশ করতেছি, আর আমার খাঁচার পাখি তো সামান্য একটু সে তো খুব সহজেই গরমে আক্রান্ত হিট স্ট্রোক হয়ে মারা যেতে পারে। তাই এই সফট ফুডগুলো, অর্থাৎ এই নরম খাবারগুলো, এই যে আপনার পানি জাতীয় যে শাকগুলো আছে, কলমি শাক, আপনার লাল শাক, যে পানি জাতীয় শাকগুলো আছে সেগুলো, আপনার পানি জাতীয় ফল যেমন ধরেন হচ্ছে আপনার বাঁধাকপি যদি পাই আমরা বাঁধাকপি, বিশেষ করে শসা, ক্ষীরা যদি পাই এগুলো আমরা, গাজর, এগুলো কিন্তু পানি জাতীয় খাবার এবং ভিটামিন সমৃদ্ধ খাবার। এই খাবারগুলোর মধ্যে যথেষ্ট পরিমাণের পানি থাকে। এতে করে হবে কি পাখির শরীরে পানির ঘাটতি থাকবে না, এবং আমাদের পাখি গরমকালে চমৎকারভাবে সুন্দরভাবে কি হয়ে যাবে, সার্ভাইভ করবে এবং সুস্থ সবল থাকবে। এই জন্যে আমরা এই গরমকালে অবশ্যই পাখিকে নিয়মিত সফট ফুড দিব। এই সফট ফুড দিলে পাখির জন্য যে সুবিধাটা হয় সেটা হচ্ছে আমার পাখি যখন এই নরম খাবারে অভ্যস্ত থাকবে তখন আর ভবিষ্যতে যখন নাকি আমরা পাখির কাছে বাচ্চা নিমু, ওই বাচ্চা যখন হবে আমার পাখির, তখন আমরা যখন পাখিকে এগ ফুডটা দিব তখন সে খুব সহজেই আমাদের পাখি এই এগ ফুড বা এই সফট ফুড খাবে, পাখির বাচ্চাকে খাওয়াবে, পাখির বাচ্চা দ্রুত বড় হবে, সুস্থ সবল হবে এবং পাখি থাকবে সুস্থ সবল। আর অনেকে আমরা কি করি এই গরমকালে আমরা এগ ফুডটাকে একেবারে অ্যাভয়েড করে যাই, কিন্তু এটাও কিন্তু আমাদের জন্য পরবর্তী সময় ব্রিডিং এর পর যখন আসে তখন কিন্তু একটা, অনেকে আমরা কি করি এই এগ ফুডটাকে পুরোপুরি আমরা অ্যাভয়েড করে যাই। এই যে অ্যাভয়েড করে যাই, এই অ্যাভয়েড কিন্তু পরবর্তীতে আমাদের ভুগতে হয়। অর্থাৎ আমাদের পাখির যখন বাচ্চা দেয় বা ডিম দেয় তখন কিন্তু পাখি বিভিন্ন ধরনের পুষ্টিহীনতায় ভোগে, বিভিন্ন ধরনের পুষ্টির ঘাটতিতে ভোগে, এবং এই বাচ্চাগুলোকে যথাযথ এবং সুন্দরভাবে ঠিকমতো তারা কিন্তু খাওয়ায় না। তাই সপ্তাহে আমাদের সিনিয়ররা বা আমাদের যে বড় যে ব্রিডাররা আছে যারা যেটা পরামর্শ দেয়, সপ্তাহে আমরা অন্তত পক্ষে একদিন পাখিকে এগ ফুড দিব, যাতে করে সে অভ্যস্ত থাকে এই যে খাবারটা তার যে খেতে হয়, এই যে সে তার ব্রেনে যেন, তার মাইন্ডে যেন থাকে, সে তো অভ্যস্ত থাকে, যাতে করে পরবর্তী সময়ে যখন আমাদের পাখি কি দিবে, ডিম বাচ্চা করেও তখন যাতে নিয়মিত যখন আমরা সপ্তাহে 5 দিন 7 দিন এগ ফুড দিব তখন যেন সে ঠিকমতো খেতে পারে, তার পাখিকে খেতে পারে, এবং পাখির বাচ্চা যেন ঠিকমতো বড় করতে পারে। আশা করি আমার এই ভিডিওর মাধ্যমে আমি আপনাদেরকে যে মেসেজটা দিতে চাচ্ছি সেটা কিন্তু ক্লিয়ার হচ্ছে যে সফট ফুড আমরা পাখিকে সারা বছর নিয়মিতভাবে দিব, আর এই গরমকালে পানিযুক্ত সফট ফুড দিব, আর শীতকাল যখন আসবে তখন পানি মুক্ত যে সফট ফুডগুলো আছে, যে খাবারগুলো আছে সেগুলো আমরা পাখিকে দিব। আর এগ ফুডটা তো শীতকালে আমরা নিয়মিত পাখিকে দিবই, গরমকালে আমরা মাঝে মাঝে অর্থাৎ সপ্তাহে 1-2 দিন পাখিকে দিলে পাখি কিন্তু সুস্থ সবল থাকবে এবং সুন্দর থাকবে। তাহলে এই সফট ফুড দেওয়া যাবে না বা সফট ফুড খাওয়ানো যাবে না গরমকালে, এই ধরনের কথা বলে আমাদের পাখিকে কষ্ট দেওয়ার কোনো যুক্তি নাই। আশা করি ভিডিওটা আপনাদের ভালো লাগছে। ভিডিওটা ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে পাশে থাকার বেল বাটনটি বাজিয়ে দিবেন। আর চ্যানেলের সোশ্যাল মিডিয়ায় যদি জয়েন না করে থাকেন ডেসক্রিপশনে লিংক দেওয়া আছে, এখনই জয়েন করেন। দেখা হচ্ছে নতুন আর একটা ভিডিও। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুক আমাদের সবার পাখি। টাটা, আসসালামু আলাইকুম।